আমার হাতে দেখতে পাচ্ছ একটা উষা কোম্পানি 9 ওয়াট এলইডি বাল্ব। তো দেখো, একটা উষা কোম্পানির 9 ওয়াট এলইডি বাল্ব। এই এলইডি বাল্বটা জ্বলছে না। তো তোমাদেরকে আমি টেস্ট করে দেখিয়ে দিই। তো একদমই জ্বলছে না। এটা কিভাবে তোমরা রিপেয়ারিং করলে, তো দেখতে পাচ্ছ এইখানে আমার 220 ভোল্ট এসি সাপ্লাই আছে, কোনো রকম সন্দেহ নেই। এরপর আমি এই এলইডি বাল্বটা, তো দেখো কোনো রকম জ্বলছে না এলইডি বাল্বটা। তো এই এলইডি বাল্বটা কীভাবে তোমরা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই রিপেয়ারিং করবে কোনো রকম অসুবিধে ছাড়া, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, তোমাদেরকে বুঝিয়ে দেবো, যাতে করে এই কাজটা তোমরা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই করতে পারো। এবার কি করব, ওপরের যে ক্যাপটা বা ডিফিউজারটা আছে এটা খুলে নেব। আমি প্রথমে ফার্স্ট টাইম যেটা করব, আউটপুট ভোল্টেজটা মাপব। আউটপুট ভোল্টেজটা মাপার জন্য ডিসি 200 রেঞ্জে আমি রাখবো মাল্টিমিটারে। ডিসি 200 রেঞ্জে রেখে ভোল্টেজটা দেখে নেব কতটা আছে। হোল্ডারে আমি লাগিয়ে নিলাম। ভোল্টেজটা এবার চেক করব। তো এইখানে দেখো, অবশ্যই প্লাস মাইনাস দেখতে হবে। তো ডিজিটাল মিটারে যদি ভোল্টেজ মাপো, প্লাস মাইনাস দেখার দরকার নেই। তো দেখো এইখানে আমি ভোল্টেজ পাচ্ছি মাত্র 28 ভোল্টেজ পাচ্ছি, 28.4। 46, 45, 44, তার মানে ভোল্টেজ এখানে খুবই কম আছে। 27 ভোল্ট পাচ্ছি, ভোল্টেজ খুবই কম আছে তোমরা দেখতে পেলে। আমি পুরোপুরিভাবে এলইডি বাল্বটাকে খুলে নেব। খুলে ভেতরে যে ড্রাইভারটা আছে, ড্রাইভারটা দেখব সমস্যাটা কী হয়ে আছে। উপরে যদি এমসিবি এসএমডি প্লেটটা যদি খারাপ থাকতো তাহলে কিন্তু আউটপুট ভোল্টেজটা ঠিক থাকতো, তাহলে এমসিবি প্লেটটা চেঞ্জ করে দিলে সমস্যা ক্লিয়ার হয়ে যেত। ভেতরে ড্রাইভারটা আমি খুলে নেব। তো ভেতরে ড্রাইভারটা খুলতে গেলে এখানে B22 ক্যাপের উপরে যে সোল্ডারিং করা আছে এটাকে অবশ্যই ডিসোল্ড করতে হবে, নাহলে খুলতে পারা যাবে না। তো দেখো এবার খুলে গেল কিন্তু। তো এইখানে তোমাদেরকে দেখিয়ে দিই, এইখানে দেখো মোটামুটি সব কিছুই ঠিকই আছে। তো এইখানে একটা আমি সমস্যা দেখতে পাচ্ছি। এইখানে দেখো, এইখানে যে কয়েলটা আছে বা ট্রান্সফর্মারটা আছে, ট্রান্সফর্মারটার নিচে দেখো এইখানটা একটু ডাইসোল্ড হয়ে আছে, তার মানে এদিকটা ছেড়ে আছে। তো এটাকে আমি প্রথমে সোল্ডারিং করে দেবো। সোল্ডারিং করার পর তো দেখতে পাচ্ছ, সোল্ডারিং করার পর দেখব সমস্যাটা ক্লিয়ার হয় নাকি।
তো আমি জায়গাটা ট্রান্সফর্মার থেকে যে তারটা প্লাস লাইনের সাথে সংযুক্ত আছে ওইটা বিচ্ছিন্ন হয়ে গেছিলো, মানে কোনো কারণে ট্রাইসোল ছিল, সোল্ডারিং করে দিলাম, দেখতে পাচ্ছ। তো এরপর আমি একবার টেস্ট করে দেখে নেবো এখানে ক্যাপাসিটার এমনি কোনো রকম খোলা নেই বা অন্যান্য পার্টস সেরকম খারাপ কিছু বুঝতে পারা যাচ্ছে না। তো এটা লাগিয়ে দেখব, দেখার পর অন্য যদি কোনো কিছু প্রবলেম থাকে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি এমসিবিসিবিটা সোল্ডারিং করে নেবো। সোল্ডারিং করে নিলাম, এবার টেস্ট করে দেখে নেব সমস্যাটা ক্লিয়ার হলো নাকি। তো দেখো তার জন্য আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই দেবো, আমি দিয়ে দেখে নেব। তো দেখো এরপরও কিন্তু জ্বলছে না, সোল্ডারিং করে দিলাম তারপরও কিন্তু জ্বলছে না। পেলে তো হালকা জ্বলছে, দেখো তোমাদেরকে আমি একবার লাইটটা বন্ধ করে দেখিয়ে দিই, হালকা জ্বলছে। তো এইখানে দেখো এমসিবিসিবি যে প্লেটটা আছে, তো ভোল্টেজটা আমি আরেকবার চেক করে দেখবো, কেননা এইখানে একটা এসএনডি কালো হয়ে আছে, ব্ল্যাক আছে। তো আমি ভোল্টেজটা চেক করে দেখবো ভোল্টেজটা ঠিক এলো নাকি। তো দেখো এখানে আমি ভোল্টেজ দেখো এখানে 48 এসছে। তো তখন ভোল্টেজ ভেবেছিলাম 27 ভোল্টেজ ছিল। এরপর আমি এমসিবিসিবি প্লেট একটা চেঞ্জ করে দেখব সমস্যাটা ক্লিয়ার হচ্ছে কি না। তো দেখো আমি একটা এমসিবিসিবি প্লেট নিয়েছি, প্লেটটা আমি চেঞ্জ করে দেখবো। তার আগে আমি এইখানে যে এসএমডি এলইডিটা আছে সেইখানে দেখো একটা এসএমডি এলইডি কিন্তু ব্ল্যাক আছে। তো এই এলইডিটা, এই এসএমডি এলইডিটা ব্ল্যাক আছে। তো এটাকে আমি শর্ট করে একবার দেখে নেব সমস্যাটা ক্লিয়ার হয় নাকি। তার জন্য একটা চিমটে নিয়েছি আমি, খুব শর্ট করছি তারপর কিন্তু সমস্যা ক্লিয়ার হচ্ছে না। তো তবু আমি এমসিবিসিবি প্লেটটা চেঞ্জ করব, চেঞ্জ করার পর দেখে নাও কী প্রবলেম হচ্ছে। তার জন্য আমি এমসিবিসিবি প্লেটটা খুলে নেব। এখন নতুন একটা আমি এমসিবিসিবি প্লেট লাগাচ্ছি, অবশ্যই প্লাস মাইনাস থেকে কানেকশানটা করতে হবে। তো এখানে লাইনটা আছে নাকি আমি দেখে নেবো এবার। ঠিক আছে, এবার প্লাগ ইন করে আমি একবার দেখে নেব। তো দেখো এই এমসিবিসিবি প্লেটটাও কিন্তু জ্বলছে না। ওকে, তো এরপর আমি কী করবো, এইখানে যে ক্যাপাসিটারটা আছে ভোল্টেজটা অনেকটা কম আছে, এইখানে দেখো ড্রাই সোল হয়ে আছে। তো এইগুলো ড্রাই সোল করে দেবো। প্লাস হচ্ছে প্রথম ফার্স্ট স্টেপ যে বড় ক্যাপাসিটারটা আছে, এইখানে যে বড় ক্যাপাসিটারটা আছে দেখতে পাচ্ছ, এই বড় ক্যাপাসিটারটা প্রথমে আমি চেঞ্জ করবো। যেহেতু ভোল্টেজ উইক আছে বড় ক্যাপাসিটারটা চেঞ্জ করব, যদি না হয় তাহলে ছোট ক্যাপাসিটারটা চেঞ্জ করব। মানে 4.7 ভোল্ট 4.7 ইউএফ বাই 63 ভোল্ট যে ক্যাপাসিটারটা আছে এই ক্যাপাসিটারটাকে চেঞ্জ করব। তো প্রথমে আমি বড় ক্যাপাসিটারটা চেঞ্জ করব, কেন দেখো এখানে বড় যে ক্যাপাসিটারটা আছে সেই ক্যাপাসিটারটা মাইনাস কানেকশানটা এদিকে মাইনাস কানেকশান হয়েছে, প্লাস কানেকশানটা প্লাস কানেকশান হয়েছে। তার মানে এখানে ক্যাপাসিটারটা চেঞ্জ করে
দেখে নেব। তো এবার আমি একবার লাগিয়ে দেখে নেব সমস্যাটা ক্লিয়ার হবো নাকি। তো দেখো এরপরও কিন্তু সমস্যাটা ক্লিয়ার হচ্ছে না। তো দেখো এইখানে যে ছোট ক্যাপাসিটারটা আছে, এইখানে যে ছোট ক্যাপাসিটার আছে 4.7/63 ভোল্ট, এই ক্যাপাসিটারটাও চেঞ্জ করে নেব। তো এবার দেখে নেব এখানে তোমরা দেখতে পেলে আমি বড় ক্যাপাসিটারটাও চেঞ্জ করলাম, প্লাস হচ্ছে ছোটো ক্যাপাসিটারটাও চেঞ্জ করলাম, তারপরেও কিন্তু আমার এমসিবি প্লেটটা জ্বললো না বা আউটপুট ভোল্টেজটা বাড়লো না। তো সমস্যাটা যেটা হচ্ছে মেন আইসি থেকে সমস্যা, এই আইসিটা থেকে সমস্যা। তো আইসি চেঞ্জ করা যায় না বা নতুন মার্কেটে কিনতেও পাওয়া যায় না। তো সেম যদি বোর্ড থাকে, সেম বোর্ড থেকে যদি খুলে লাগানো হয় তাহলে অনেক সময় ঠিক হয়ে যায় আবার। তো এইখানে দেখো আমি একটা ফল্ট পেয়েছি। তো আইসি চেঞ্জ করার আগে এইখানে দেখো একটা ফরেন লাইন কিন্তু উঠে আছে, আইসি থেকে যে একটা কানেকশন বেরোচ্ছে সেই ফরেন লাইনটা উঠে আছে। তো এই ফরেন লাইনটা আমি সোল্ডারিং করে দেখে নেবো একবার। তো এবার আমি সাপ্লাই দিয়ে দেখব সমস্যাটা ক্লিয়ার হয় নাকি। তো দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে কিন্তু এমসিবি ডিসপ্লেটা চলছে। তো দেখো দেখতে পাচ্ছ কোনো রকম সমস্যা ছাড়া আমি লাইটটা বন্ধ করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছি এমসিবি প্লেটটা বেঞ্চে। তো এবার আমি পুরানো যে প্লেটটা ছিল এই প্লেটটা লাগিয়ে দেখব। এই এমসিবি প্লেটটা জ্বালিয়ে দেখব চলছে নাকি। তো দেখতে পাচ্ছ এই এমসিবি প্লেটটাও জ্বলছে। লাইটটা বন্ধ করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তাহলে তোমরা বুঝতে পারলে কীভাবে তোমরা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই এই কাজটা করতে পারবে। এই এলইডি বাল্বগুলো ফেলে না দিয়ে আমার ভিডিওগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে দেখো তাহলে কিন্তু এই এলইডি বাল্বগুলো অনায়াসে তোমরা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই রিপেয়ারিং করতে পারবে।
এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা দেখতে পারবে। আর অবশ্যই চ্যানেলটাকে লাইক করতে ভুলবে না, একটা লাইক করে দেবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ওকে, থ্যাংক ইউ।